কাজগুলি যত ওয়ারিং আছে, তারপরে এয়ার সার্ভিসিং আছে, গ্যাসের কাজ এগুলি সব রানি করে। বাহ, পারফেক্ট। হ্যাঁ, ফাইন, আপনার কাজের দক্ষতা খুব ভালো। কভারটা বানানো হইলো। হ্যাঁ, এটা হলো যে ফ্যানের যে সাইডের যে থাকবে না, বাতাসটা যাতে আউটে না চলে যায়। বাতাসটা যেন আউটে না চলে যায়। এই মেশিন বাংলাদেশের অনেক ফ্যাক্টরিতেই নাই, এই উদ্ভাবনই নাই। এটা একটা গুরুত্বপূর্ণ মেশিন। জলীয় বাষ্পরে কীভাবে ইঞ্জিনিয়ার বাড়ির সব বুদ্ধি। হ্যাঁ, মানে এটা মনে করেন যদি উনি ইঞ্জিনিয়ার, উনি করছে সমস্যা নেই, কি উনি করছে কোনো সমস্যা নাই। না, অন্য কোনো লোক যদি এটা আবিষ্কার করতো, মানে লেখাপড়া করতে দেখেছে 4-5 মেট্রিক দেয় নাই, আর হেরা যদি ইয়া করতো তাহলে আর নামে মামলা হইতো। কারণ হচ্ছে এটা তো হ্যাঁ তো আর ইঞ্জিনিয়ার না, হ্যাঁ এটা কিভাবে করবে? আর হ্যাঁ তো বিয়েছি ইঞ্জিনিয়ার। হ্যাঁ, এটাই তো হ্যাঁ কোনো ওরে বাবা, হ্যাঁ কাগজপত্রগুলো যেখানে আমি এই ভেট অফিসে গেছি, বুঝছেন নি, হ্যাঁ কয় হেরা ওই তো কইছে, কয়ে বিরাট বড় ইঞ্জিনিয়ার, বিদেশে হ্যাঁ অনেক মূল্য আছে, কিন্তু হ্যাঁ যাইব না। হ্যাঁ, দেশের জন্য করবো আর কি।